শানু তো সেদিন না অন্য কি ওদের ওর এই পার্টটা খুব ভালো ওদের ওই কি বলে এটাকে সরস্বতী পূজা একটা 2-3 দিনে ভালো ছিল কালকে ব্লার করতে পারছিল না বুঝলাম না ঠিক আছে বাড়িতে করব হ্যাঁ হ্যাঁ বলো তোমার কি কি কথা বলার আছে বলো বলো আর কার নামে কি কমপ্লেন আছে করো বলো কাছ থেকে চলে গেছে তোর নতুন কালো ব্যাট আছে কি বলি রেকর্ডিং হচ্ছে একটু বলবে তো রেকর্ডিং করছে কোত্থেকে উঠলো যেটা মা বলছিল মাঝে বলছো সেখান থেকে নাকি আমি যেটা কেটে দেওয়া না আওয়াজ কাটা যাবে না তোর এই সাইডে আমি দেখছি গর্জন গর্জন করে না আমার মনে হয় কি মা তুমি কোনো কিছু ব্যাগ ঢুকিয়েছ কারণ এটার মধ্যে কিছু ব্যাগ ছিল কিন্তু ওটার মধ্যে